আমি আরো 10 মিনিট কষবো। নমস্কার, আজকে আমি চিকেন সুন্দরীকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, রান্নাটা প্রচণ্ড মজাদার রান্না। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবেন। তাহলে এখন কিভাবে আমি করি সেটা দেখুন। এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। এবার এর মধ্যে সরষের তেল দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ, একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, 1 চামচ নুন, একটা তেজপাতা, আর এখানে 1 চামচ মতো বড় চামচের আদা বাটা আছে। এখানে গোটা ছোট ছোট পেঁয়াজ আমি এখানে 12-14টা দিয়েছি, আর রসুন, একটা বড় রসুন ছাড়ানো আছে গোটা। এবার এইগুলোকে একসঙ্গে আমি মেখে নেব। এটাকে আমি 8 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। কড়াইয়ে আমি অল্প করে তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখানে আমি 1/2 চামচ মতো গোটা জিরে দিচ্ছি, একটু কমিয়ে দিলাম। 1/2 চামচ মতো ধনে দিচ্ছি, 3টে শুকনো লঙ্কা আর কিছু গোলমরিচ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু কুচনো পেঁয়াজ দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কাও দিচ্ছি। এবার এর মধ্যে আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে এগুলো নামিয়ে নিচ্ছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। আমি যে কড়াইয়ে পেঁয়াজ ভেজেছিলাম ওর মধ্যেই আবার একটু তেল দিচ্ছি। এবার মাংসটা চাপাবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা আমি এবারে একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে কষবো এটাকে। এবার আমি এই মশলাটা দিয়ে দেব। আমি একটু মশলার জলটা দিয়ে দিই। এটা এখন আমি আরো 10 মিনিট কষবো। এটা একটু নুন আর ঝাল কম হয়েছে, আমি আরো 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পরিমাণ মতন আর একটু নুন দিয়ে দিলাম। একটু পজ করো, একটু পজ করো। হয়েছে। এবার কি মাংস ইয়ে হয়ে গেছে, নরম হয়ে যাচ্ছে। আর দরকার নেই, বাস 10 মিনিট হয়ে গেছে। অন করি কি অনই আছে। মাংসটা
আমি 20 থেকে 25 মিনিট কষেছি। এবার অল্প একটু জল দিয়ে আর 5 মিনিট মতন সেদ্ধ করতে দেবো, কারণ মাংস সেদ্ধ হয়ে গেছে। মশলা জলের সাথে আমি যে জলটা দিলাম ওটা গরম জল মিশিয়ে দিয়েছি। এটা আর 5 মিনিট মতন ফুটুক, তাহলেই হয়ে যাবে। রান্নাটা হয়ে গেছে। আমি এইটুকু ঝোল রাখছি, এটা দরকার আছে সেই জন্য। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে সুন্দরী চিকেন। যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক করবেন, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমরাও থাকবো, চেষ্টা করবো ভালো থাকার। আসছি, নমস্কার।